হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে কিছু ফ্লোট লাইট দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু 10 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট, 50 ওয়াট, 100 ওয়াট, 200 ওয়াট, 500 ওয়াট, 1000 ওয়াট পর্যন্ত কিন্তু ফ্লোট লাইট আপনারা পেয়ে যাবেন। ফ্লোট লাইট হচ্ছে আপনার দুইটা মডেল হয়, একটা হচ্ছে এসএমডি আর একটা হচ্ছে আপনার হচ্ছে এমডি। একটা হচ্ছে আপনার এসএমডি যেটা, ওটা হচ্ছে আপনার হচ্ছে এমন যে হচ্ছে অনেকগুলো লাইট থাকবে ছোটো ছোটো, ঠিক এসএমডি যেটা। হ্যাঁ, আর একটা হচ্ছে এক চিপ বা দুই চিপ থাকবে। হ্যাঁ, একটা হচ্ছে 2 লাইট থাকবে, 3 লাইট থাকবে, 4 লাইট। আর অ্যাসেম্বলি যেটা অনেকগুলো বাল্ব থাকবে ছোটো ছোটো, দুইটা মডেল হয়। আমাদের কাছে হচ্ছে নন গ্যারান্টিও আছে আর হচ্ছে গ্যারান্টিও আছে। হ্যাঁ, গ্যারান্টি হচ্ছে ব্র্যান্ডের মাল আছে, ওইগুলোর দাম একটু বেশি পড়বে। নন গ্যারান্টি যদি নেন সেক্ষেত্রে দামটা একটু কিছু কম পড়বে। আর প্রাইসগুলো বলছি না, আপনার যার যেটা প্রয়োজন হবে আমাদের ওয়েবসাইট আছে, সেখানে আপনারা ভিজিট করে প্রাইসগুলো জেনে নিতে পারবেন। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার কিন্তু আপনার স্ক্রিনে পেয়ে যাবেন। সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে এস.এম.এস করলেও প্রাইসগুলো জানিয়ে দিতে হবে, কারণ প্রাইসটা প্রতিনিয়ত আপ ডাউন করে। আপনার খুচরা দাম হচ্ছে একটা, আর হোলসেলের রেটটা কিন্তু আলাদা। হ্যাঁ, যারা যোগাযোগ করবেন, আপনার কোয়ান্টিটি কত পিস লাগবে আমাদেরকে বলবেন, প্রাইসটা আপনার সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইস আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন। যাদের ব্যবসা ক্ষেত্রে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনার ফ্লোট লাইট কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে দোকান থাকলে আপনার সেল করতে পারবেন খুচরা। আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি। ফ্লোট লাইট বাদে কিন্তু এভরিথিং লাইটিং আইটেম কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন, আর সম্পূর্ণ পাইকারি দামে। যারা হচ্ছে নতুন বাসা বাড়ি তৈরি করছেন, আপনাদের কিন্তু গ্যাং সুইচ, লাইট, আপনার বাসা বাড়ি তৈরি করার জন্য এভরিথিং কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আমাদের ওয়েবসাইট আছে 90.com, NOWBOI.com, 90.com। সেখানে আমাদের সকল ধরনের প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারেন। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আপনার সেখানে যোগাযোগ করে আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে 200 ওয়াট, দেখতে পাচ্ছেন 200 ওয়াট, 100 ওয়াট, 50 ওয়াট, 30 ওয়াট, 20 ওয়াট, 10 ওয়াট, সকল ধরনের লাইট অ্যাভেলেবেল আছে। আপনার হোয়াইট কালার আছে, ওয়ারাম কালার আছে, আর যাতে হচ্ছে RGB প্রয়োজন কালারিং, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। অথবা আপনার নেক্সটে কোন টপিকে ভিডিও দেখতে চান সে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখাবে নতুন এক চমৎকার ভিডিও। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।